দেখুন আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা এটা হচ্ছে সোলার গিজার বলতে পারেন। গিজারের কাজ করে জল গরম করার জন্যে। দেখুন এটা কোম্পানিটা সুপ্রিম সোলার। এখানে ওয়েবসাইট দেওয়া আছে। অ্যাপ্রুভড বাই MNRE গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। কোম্পানিটা 2015-তে এটা কোম্পানিটা শুরু করেছিল হয়তো। যাই হোক, এটা হচ্ছে সোলার থেকে জল গরম করার জন্য গিজারে কাজ করবে। গিজারে যাদের প্রচুর বিল হয়, গিজার চালালে অ্যাকচুয়ালি প্রচুর বিল হয় জল গরমের ক্ষেত্রে, শীতের সময় বেশি দরকার হয় এটা। তো তাদের জন্য এটা খুব একটা ভালো সাজেশন বলতে পারি। ভালো রেডিয়েশন হবে এটা লাগানোর ক্ষেত্রে। তো দেখুন এগুলো সোলারের এগুলোই মেনত সোলারের প্লেট আছে, এগুলো বলতে পারেন। সোলারগুলো একটু ভিতরে একটু অন্যরকম, এগুলো সিস্টেমটা দেখতেও সম্পূর্ণ আলাদা। সেল, ওগুলো সম্পূর্ণ একটা সেল ভিতরে। তো এই দেখুন, এই সঙ্গে এরকমভাবে লাগানো আছে একদম সরাসরি, একদম ঘরে যে পাইপ লাইন আছে, পাইপ লাইনের সঙ্গে এটা একদম অ্যাটাচড আছে। দেখুন দেখুন এখান থেকে একদম এই চলে গেছে, এই নিচের থেকে এরকম ওই সাইড দিয়ে দেখুন এইখানে এই অ্যাটাচড হয়ে গেছে। হ্যাঁ, আর এটা আছে একটা ফিল্টার, এটা আয়রন গার্ড বলতে পারেন। আয়রন গার্ড, এটা আয়রনটাকে বিশেষত ফিল্টার করে। আয়রন গার্ড বলে এটা। 22,000 থেকে 25,000 টাকার মতন দাম আছে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে এটা জলের একটা ট্যাঙ্কি আছে। তো আমার দেখানোর উদ্দেশ্য এটাই, যাদের গিজার ইউজ করেন, যারা গিজার ইউজ করেন প্রচুর বিল আসে, সোলারে আপনারা কনভার্ট করতে চান, সব কিছুই সোলারে ইউজ করতে চান অ্যাপ্লিকেশনগুলো, তো তাদের জন্য একটা ভালো জিনিস এটা। এটা প্রাইসটা আমি ঠিক বলতে পারবো না, তবে আনুমানিক 20,000 থেকে 25,000 টাকার ভিতরেই হয়ে যাবে। প্রাইসটা সবসময় ডিফারেন্স হয়, মানে ওঠানামা করে। তো 20,000 থেকে 25,000 টাকার মধ্যে হয়ে যাবে, ব্র্যান্ড হিসেবে ডিপেন্ড করে। দেখুন সেলগুলো দেখুন কেমন, অনেকটাই মোটা। দেখুন মনে হচ্ছে একটা মোটা মোটা পাইপ। আমি হাত দিয়ে পুরো বের পাচ্ছি না, হাত দিয়ে যে পুরো বের পাওয়া যাচ্ছে না, এতটা মোটা। এগুলো কাঁচের টিউবের মতন আছে। আর এটা কীভাবে কাজ করে সেটা একটু বলি। এটা তো সোলার প্যানেল, আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক আছে। তো এর মধ্যে পাইপ লাইন দিয়ে একটা জল এখানে আসে। দেখুন দুটো দুটো পাইপ এসছে এখানে, একটা ইনপুট আছে, একটা আউটপুট আছে। প্লাস্টিকেরটা উপরে যেটা আসছে, দেখুন এটা এটা সম্ভবত ইনপুট আছে, আর এই যেটা আছে এটা গরম আছে, এটা আউটপুট। এটা লোহার যেটা আছে এটা হচ্ছে আউটপুট পাইপ। তো দেখুন ইনপুট পাইপ দিয়ে এখানে এসছে, এখানে দেখুন এই উপরে চলে গেছে। এই ট্যাঙ্কের ভিতরে জলটা থাকে এবং এর ভেতরেই হিট করে, বয়েল করে জলটা, করার পরে আবার এইখান দিয়ে উপর দিয়ে আবার দেখুন এই চলে যাচ্ছে। এটা আউটপুট পাইপ, এই যে উপর দিয়ে গিয়ে এখানে চলে গেছে, অ্যাটাচড হয়ে গেছে। তো এটা এইভাবেই কাজ করে সাধারণত। এখানে আর দেখানোর কিছু নেই, কোনো তার ওয়্যারের কোনো সিস্টেম নেই, কিছু নেই। তো এটা এইভাবেই দীর্ঘদিন ধরে কাজ করে যাবে। আর এবং এর এর লংজিভিটাও খুব ভালো, 20-25 বছর আপনাদের নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো চিন্তা নেই। তো আমি বলবো গিজার না ইউজ করে এটা ইউজ করা অনেক বেটার। এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আছে। গিজার কিনলে আপনাদের মেনটেনেন্স খরচ তো আছেই, এবং কারেন্ট বিল আপনাদের পে করতে হবে, কেনার সময় একটা খরচ আছে। তো এটা সেদিক থেকে অনেকই ভালো। তো এটাই ছোটো একটা রিভিউ দেওয়ার ছিল আপনাদের, এর সম্বন্ধে ডিটেলস বললাম আপনাদের। তেমন কিছু এতে দেখানোর নেই, জাস্ট এটা ইউজ করতে পারেন, এটা কেমন হয় সেটাই দেখালাম।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, নতুন নতুন কোনো ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর এবং সঙ্গে থাকবেন। লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আর আমার ডেসক্রিপশন নাম্বারে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই থাকে। আপনাদের যাদের আমার সঙ্গে কথা বলার দরকার হয়, কোনো দরকার পড়লে আমাকে অবশ্যই ফোন করতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, কথা বলার চেষ্টা করব।